তুইও কিন্তু একটা বিধবা সন্তান। আমি কেন বিধবার সন্তান হতে যাবো? এই যে আমার মা তুমি। আমি তোর মা না, আমি তোর খালা। নির্লজ্জ বেহায়া কোথাকার, তোর লজ্জা করোনা কথাটা বলতে? হ্যাঁ, একটা বিধবা মাইয়া তোর সংসার করার জন্য কত কষ্ট করছিস তুই। তারে দিয়া খেত খামারে কাজ করাইছস, গরু পালছস, এমন কোনো কাজ নাই তুই তারে দিয়া করাস নাই। তুই সেই মাইয়াটারে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বাইর করে দিলি। সেই মাইয়াটা বাড়ি থেকে যাইতে না যাইতে আরেকটা মাইয়া বাড়িতে এলে হাজির হইছস, আরে তুই বিয়ে করতে চাস? বেঈমান কোথাকার। আজকে তোর একটা চরম সত্যি কথা বলি, তুইও কিন্তু একটা বিধবা সন্তান। এসব তুমি কি কইতাছো মা? আমি কেন বিধবার সন্তান হতে যাবো? এই যে আমার মা তুমি। না, আমি তোর মা না, আমি তোর খালা। এসব তুমি কি কইতাছো মা? আল্লাহর দোহাই লাগে, এসব কথা কইও না। আমার মা তো তুমি। তুই আমার আপন ছেলে না, তুই আমার বড় বোনের ছেলে। বৌমা যেরকম অল্প বয়সে বিধবা হয়েছে, তোর মাও সেরকম অল্প বয়সে বিধবা হয়েছিল। তুই যে এখন বৌমারে উঠতে বসতে সারাক্ষণ বিধবা ফোটা দিস না। এই সমাজের লোকেরা তোর মারে বিধবা বইলা, অপয়া বইলা, অলক্ষী বইলা ফোটা দিত। এসব কথা সহ্য করতে না পাইরা তোর মা অনেক কষ্ট পাইতো, আর ঘরের এক কোণে বসে বসে কান্না করতো। তোর নানা মানে আমার আব্বা বড় হবার অনেক বিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ওই যে বিধবা, ওই বিধবা মহিলা কোনো ছেলে আমার আব্বারে বিয়ে করে নাই। আর যারাও বিয়ে করতে চাইছে তারা অনেক টাকা চায়, আর না হলে বয়স্ক ঘাটের মরার আইছে আমার বাবারে বিয়ে করতে। মরার আগে তোর মা আমরা কি করে গেছিল জানোস? তোর যে না আমি একটা বিধবা মাইয়ারে বিয়ে করাই। তোর মা বিধবা বইলা যে পরিমাণ অপমান অত্যাচার সহ্য করছে, আর কোন বিধবা মাইয়ারে যেন এরকম অপমান অত্যাচার সহ্য করতে না হয়। আমি শুনছি রেখা বিধবা, সেই জন্য জোর করে আমি তোর সাথে রেখার বিয়া দিই। তোর মার সাথে মানুষ যা করছে তুই ঠিক তাই করছিস আমার বৌমার লগে। আজকে বুঝতে পারছিস তো, তোর মাও বিধবা ছিল, তুই একটা বিধবা সন্তান। সমস্ত বিধবা নারীরে তুই অপমান করছিস। আমি নিজে একটা বিধবার সন্তান হইয়া আরেকটা বিধবা মায়ের কত কষ্ট দিছি, কত অপমান করছি, কত যন্ত্রণা দিছি। আমার মা কবর থেকে আমার বদুয়া দিব, অভিশাপ দিব। আমি ক্ষমা চাব, আমি রেখার কাছে ক্ষমা চাবো মা। আমি যদি রেখার কাছে ক্ষমা না চাই, রেখা যদি আমার মাফ না করে, আমার মা আমার কবর থেকে মাফ করবো না, আমার অভিশাপ দিব আমার মা। আমি ক্ষমা চাবো।